আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির কষা রান্নার রেসিপি, অর্থাৎ দেশি মুরগির ভুনা রেসিপি। কিভাবে রান্না করলে এই দেশি মুরগিটা খেতে হয় ভীষণ মজাদার, সেই ভুনা রেসিপিটি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। এখানে আমি তেলের পরিমাণ হাফ কাপ দিয়েছি। চাইলে কিন্তু আপনারা সরিষা বা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, 4টি তেজপাতা, 6 পিস সাদা এলাচ, ছোট টুকরো 5-6টি দারুচিনি, সাথে আরও দিয়েছি 5-6 পিস করে গোলমরিচ এবং লবঙ্গ। একটু কিছুক্ষণ মশলাগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর থেকে যখন খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে আসবে, ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর যখন এগুলোর মধ্যে হালকা লালচে একটু কালার চলে আসবে, ঠিক এই সময় এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন নেড়েচেড়ে এই হলুদ গুঁড়োটাকে তেলের সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখন নেড়েচেড়ে এই আদা রসুনটাকেও খুব সুন্দরভাবে ভেজে নিব, যেন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ নেড়েচেড়ে আদা রসুনটাকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিলাম ধনিয়া এবং জিরার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো এখানে দেওয়ার পর এখন মশলাটাকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম মুরগির মাংসের পিসগুলো। আজকের এই রান্নায় আমি বড় সাইজের একটি দেশি মুরগি ব্যবহার করেছি, আর এই রান্নায় মুরগির সমস্ত অংশগুলোই আমি কেটে নিয়েছি। মাংসের এই পিসগুলোকে আগে থেকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। মাংসের সমস্ত পিসগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিলাম। এরপর ঢাকনা লাগিয়ে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাংস থেকে কতটা পানি বেরিয়ে এসেছে। এখন মাংসগুলোকে আরও একবার নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। মাংসগুলোকে নেড়েচেড়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মাংসের পানিটা শুকিয়ে যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন নেড়েচেড়ে এই মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এই পর্যায়ে মাংসগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর সম্পূর্ণ রান্না করার জন্য এখানে আমি অ্যাড করে দিলাম 2 কাপ পরিমাণ পানি। এখানে আমি কিন্তু ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি।
আর এই মাংসের মধ্যে গরম পানি ব্যবহারের ফলে মাংসের টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো পানিটা এখানে দেওয়ার পর মাংসগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিলাম। এরপর আবারও ঢাকনা লাগিয়ে এই মাংসগুলোকে আমি কুক করে নিব। আর আজকের এই মাংসটা আমি যেহেতু কষা বা ভুনা টাইপের করে রান্না করব, তাই জন্যে এর সম্পূর্ণ ঝোলটাই শুকিয়ে নিব। আর এই ঝোলটা দিয়ে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ মাংসগুলোকে কুক করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাংসের ঝোলটা শুকিয়ে মাংসগুলো একদম ভুনা ভুনা টাইপের হয়ে গিয়েছে। আর ঠিক এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন আজকের এই মাংস রান্না আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় ঝটপট এইভাবে দেশি মুরগির মাংস ভুনা করে নিতে পারবেন। আর এই মাংসের ভুনাটা খেতে অসম্ভব রকমের মজাদার হয়। একবার এইভাবে মাংস রান্না করে খেলে তো বারবার এইভাবেই মাংস রান্না করে খেতে চাইবেন। দেশি মুরগি আমরা তো সবাই বাসায় রান্না করে খেয়ে থাকি, কিন্তু আমি কিভাবে এই দেশি মুরগির ভুনা রেসিপিটা করি সেটাই কিন্তু আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা।